पाकिस्तानी मास्टरपीस स्पेशल जे लाइफ आज के कर 2021 चले आसले कलेक्शन पे जा 20% लॉकडाउन डिस्काउंट। ओके आफरीन जरीन खान अपनी लिखे माशाल्लाह सबाई लव लाइक वाओ दिए दीबें स्टार्ट कर दीबें आज के दुपुर तीनटार लाइफ स्पेशल सो क्यों मिस करबें ना। हेलो पू शर्मीन जबीन लिखे शाहिद अख्तर आपने अनेकगुलो रेड हार्ट दिए मध्य ब्लू हार्ट दें विशेष कर ब्लू सुंदर ब्लू एंड व्हाइट एंड गोल्डन गोल्डन हार्ट है ना ना गोल्डन हार्ट है ना। आमी तुम्हार मेकअप लाइव देखे स्वप्ना देखो देखो ओईभावे चले आसछि जस्ट ओईटुकु नहीं बोलाम ना अफिसे एसे शुधु आमी ड्रेसेर साथे मैच कर लिपस्टिक टुकु दिब आर किछुई ना एतटुकु दिए चलबे। चीजी बेरी सुंदर नाम आरो किछु बेरी कलर तो ना आईसी ब्लू एक कलर खूब ही नाइस आईसी ब्लू कलर तरह क्रीम गोल्डन टाइप खूब ही लाइट एक अर्दी टोनर मैं क्रीम गोल्डन टाइप कलर कम्बिनेशन ओनार हाँ ओनार कन्ट्रास्ट बट खूब सुंदर मिसे गए टाइप कन्ट्रास्ट मैं दुटा अनेक बेसि डिफरेंस टाइम कटकटा ना मार्शाला अपू अनेक नाइस लागे आपू केमन आवामी भलो आनेहा कना असलम आपू वालेकुम असलम आपू नाहर निशा आईसी अच्छा आईस इमो दिए अनेक बेसि सुंदर ड्रेसा तस्लिमा नसरीन लिखे एनी अपनी हार्ट दिए स्वप्ना हार्ट दिए टूशी हसान अपनी हार्ट दिए देखें यार क्योंकि पार्ट बाई पार्ट बाई पार्ट अनेक कि आता पाकिस्तानी मास्टरपीस अपनारा देखे नीबें ये क्योंकि इंडियन ना हमें आगे बोले दीची एट क्योंकि इंडियन ना ग्लैमरल डिजाइनर क्रिएशंस लाइफ देखते भूलें ना तक देखते वाईफाई छिलो ना। अच्छा फ्रोजन नाम दाओ अच्छा फ्रोजन नाम दीब आईसी कि नाम चूज करें अपनारा शुरू करें सिलेक्ट करा चले बिस्मिल्लाहिर रहमानिर रहीम देखें ये फ्रंटे पोर्शन हाथ आपके डिटेल्स देखिए दीब एटर मेन कलर जेहेतु तो आईसी ब्लू एक कलर ये इनर छाड़ा धरे देखाई बुझते आईसी मून नाम दाओ हमीदा अपनी लिखे यू आर माई फर्स्ट लव ऑनलाइन परचेसे यस्मिन चौधरी कौन अपनी लिखे थैंक यू अपनी फ्रोजन आईस नाम दाओ। अच्छा ये देखें खूब सुंदर एक आईसी ब्लू कलर मध्य की पे जा देखी एखे सिल्वर कलर जरि सूतार क्ज पे जाल ओवर ये एरक सुंदर आखने देखें सिकुवेंस सिकुवेंस देखें सिल्वर कलर सिल्वर सिल्वर एखाने सिक्वेंस आछे पर्ल चरानो चिटानो सुंदर लेयरिंग बसानो आछे हाफ पर्ल ओके हाफ पर्ल बसानो आछे नाइस ड्रेस रेहाना सीमा एटा पाकिस्तानी पीस आपनी देखें आपनार भालो लागबे पुरो ड्रेसटा देखे खुबी लिमिटेड स्टक आछे अन्यान्य कलेक्शनेर मतोई आगे भागे अर्डर करले पाबेन होयतो आमादेर किन्तु बेशिरभाग ड्रेस स्टक आउट आपनारा आमादेर जस्ट वेबसाइट विजिट करे देखबेन बेशिरभाग ड्रेस आपनारा निये शेष करे फेलेछे ईद कलेक्शन एई जे देखें एखाने सो एटार पार्ल आछे स्टोनो आछे आमी देखिये दिब एटार मध्ये एई जे देखें सिकुवेंस सिल्वर सिक्वेंस और मेनलि आईसी ब्लू कलर कलर एक डीप पर्पलिश टाइप ब्लूटा से ब्लू कलर दिए देखें सूतार काज करेछे नेटर मध्य मध्य कलर कम्बिनेशन कत वाओ होयेछे कि सुंदर तैना खूब ही सुंदर ये क्योंकि ग्रीनलैंड ना ड्रेसर नाम छिलो ग्रीनलैंड मत
টু মান্থের হয়ে যেতে পারে ওকে যদি আমার আপনিরা বেশি চায় তাহলে আমি কিন্তু অনেক বেশি দিতে পারবো না এই যে দেখেন স্টোন দেয়া স্টোন দিয়ে কাজটা করা আছে এই যে দেখেছেন স্টোন বসানো পাতায় পাতায় স্টোন বসানো এই যে এরকম করে সুন্দর করে করা আছে অল ওভার আপনি এখানে পেয়ে যাবেন সিকোয়েন্স সিলভার জরি সুতার কাজ ব্লু কালার আইসি ব্লু কালারের সুতার কাজ এই যে এরকম স্টোনও বসানো আছে শুধু পার্ল না এখানে দেখেন পার্ল প্লাস স্টোন সাথে সিলভার সিকোয়েন্স অনেক কিছু আইসি প্রিন্সেস নাম দাও দিলরুবা মুন্নি আপনি আচ্ছা দেখি তো আর কি কি নাম সাজেস্ট হয় স্কাই ইউনিকর্ন দেখি তো এই নামটা কেমন লাগে ফ্রিজ পার্লস আচ্ছা এটা তো আনকমন আছে লাইট পার্পল তো হবে না লাইট পার্পল তো না এটা আইসি ব্লু টাইপের একটা কালার এটা নিচের দিকের ডিজাইন গুলো দেখেন বাবা কি যে সুন্দর এই যে দেখেন ফ্রিজ পার্লস আচ্ছা এটা খুব সুন্দর আছে ফ্রিজ পার্লস মৌ চৌধুরী আপনি লিখেছে এই যে এটা হচ্ছে নিচের ডিজাইনটা দেখি আমরা এটা সম্পূর্ণটা দেখে নিয়েছেন এই কাপড়টাই কিন্তু নেটের কাপড়টা দেখেন কত লং আপনি যদি এখান থেকেও ধরেন যে আমি উপরে টুক ফেলে দিব উপরে টুক ফেলবেন না এই নেটের পোর্শন টুক রেখে দিবেন কুচিটা অন্য কোথাও দিয়ে দিবেন এই যে স্লিভের মুখেও দিতে পারেন সালোয়ারের মুখেও দিতে পারেন আর দেখেন সালোয়ারেও কিন্তু এমব্রয়ডারি প্যানেল আছে স্লিভ তো ভরাট কাজ করা আছে স্লিভ তো ভরাট কাজ করা আছে আইস পার্ল নাম দাও স্কাইল্যান্ড নাম দাও এটাও সুন্দর স্কাইল্যান্ডটাও খুব সুন্দর এই যে সো এটা গেল ফুল পিসটা ফুল পিসটা এর সাথে দেখি তো আর কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর লাগছে থ্যাংক ইউ সো মাচ হিলাপি লিখেছে নাম সরি প্রাইস বলো প্রাইস বলে দিচ্ছি ওশান পার্ল আচ্ছা ওশান পার্লের আগে বাকি পিসগুলা বাকি পিস ওশান পার্ল আচ্ছা ওশান পার্ল দেখি দেয়া সম্ভবপর কিনা এটা নিচে পার্টটা দাও আগে নিচে পার্টটা দাও এটার আরো অনেক কিছু আছে আমি দেখিয়ে দিচ্ছি এই যে দেখেন এই দেখেন আমার এটার উপরে আমি আবার ডবল লেয়ার করেছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি এটা আপনি একেবারে ডুবিয়ে ফেলতে পারবেন মানে যতটা লং আপনি কাজ দিয়ে একেবারে এই পর্যন্ত হয়ে যাবে মানে নিচ পর্যন্ত বিকজ এখানে দেখেন এটা যতটুক পর্যন্ত এই পর্যন্ত যে একটা গিয়েছে একটা নেট তার উপরে এই নেটটা এইভাবে করে উপরে বসানো হয়েছে মানে যেন অনেক বেশি আমি তো অত লং করতে পছন্দ করি না সেই জন্য আর দেখেন নিচে যেন সালোয়ারের ডিজাইনটা দেখা যায় এই কারণে আমি অনেক জায়গা রেখেছি স্কাই ইউনিকর্ন নাম দাও আচ্ছা এই নামটা তো সুন্দর লাগছে দেখি পিন দিস কমেন্ট দেখি স্কাই ইউনিকর্ন হ্যাঁ খুব আনকমন হয়েছে তো খুব আনকমন হয়েছে এইটা দেখেন এটা দেখেন এই যে দেখেন সিলভার সিকোয়েন্স আর সেই সাথে এই যে সিলভার জরি সুতা আর হাফ পার্ল তো আছেই সব জায়গায় পার্লের যেই ছোঁয়া দেখছেন এটা যে কি সুন্দর আর এখানে দেখেন মানে আইসি ব্লু কালার আছে সেই সাথে সিকোয়েন্স গুলো দেখেন খুবই ভালো লাগছে খুবই ভালো লাগছে আইসি প্রিন্সেস নাম দাও আচ্ছা স্কাই ইউনিকর্নে লাইক চলে আসছে অলরেডি মাশাল্লাহ খুব পছন্দ করছে ব্লু ডায়মন্ড না ব্লু ডায়মন্ড না ব্লু ডায়মন্ড হবে না এটা হচ্ছে ড্রেসের নিচের প্যানেলটা দেখেন কত কিছু এখন চলে আসি এটার স্লিভের পোর্শনে স্লিভটা দেখে নেই এই যে এটা হচ্ছে স্লিভ দুই দুইটা স্লিভ আলাদা আলাদা করে আছে এই যে এটা কিন্তু পাকিস্তানি পিস দেখাচ্ছি আমি আপনাদেরকে এটা কিন্তু পাকিস্তানি পিস আপনারা পেয়ে যাবেন একেবারে খুবই রিজনেবল প্রাইসে যেখানে পাকিস্তানি একটা মাস্টার পিসের প্রাইসই কিন্তু 12,000 থেকে 15,000 18,000 এরকম প্রাইস হয় বাট আপনারা এটা অনেক রিজনেবল পেয়ে যাবেন তার মধ্যে যেহেতু লকডাউন আমরা প্রাইস আরো কমিয়ে দিয়েছি বলতে গেলে কেনা দাম বা লস প্রাইসে আমরা আপনাদেরকে এগুলো দিয়ে দিচ্ছি এই যে এখন নিলে অনেক সুযোগ পাচ্ছেন আপনারা এই যে দেখেন সিলভার কালারের সিকোয়েন্স গুলো সেই সাথে সিলভার জরির মানে যে কাজগুলো এই সম্পূর্ণ কাজটা দেখেন সাথে এটা আছে এখানে হচ্ছে পার্টটা এই যে পার্টটা আপনি এরকম লুজ ফিটিংও বানাতে পারবেন এই পার্টটা দেখেন ঘন কি যে সুন্দর এটা এভাবে কাটওয়ার্কিং করিয়ে নেবেন আরো সুন্দর লাগবে স্কাই ইউনিকর্ন আচ্ছা এটাই হতে হবে আচ্ছা এটাই হতে হবে সুন্দর অ্যাশ পার্ল হতে পারে না দারুন আচ্ছা দারুন নাম লেগেছে আচ্ছা এই নামটাই পছন্দ হয়েছে স্কাই ইউনিকর্ন নামটা দেখা যাক এটা হচ্ছে স্লিভের পোর্শন দুই দুইটা স্লিভ দেখিয়ে দিলাম এই যে আমাদের ব্যাক পার্ট হ্যাঁ আইসি ব্লু কালারের এটা ব্যাক পোর্শন ব্যাক পার্টটা নেটের মধ্যে
কত কিছু আছে, অনেক কিছু আছে, আপনারা জাস্ট দেখে দেখে একটু শেয়ার করে দিন, পারলে লাইভটা একটু শেয়ার করে দিবেন, বিকজ আজকে আমি শেয়ার করিনি, আপনারা যদি শেয়ার করেন তাহলেই শেয়ার করা হবে। আচ্ছা আপু, প্রাইসটা বলতে অলওয়েজ এত লেট কেন করো? আপনি আপনি একটু চেক করে দেখেন, আমি মনে হয় 10 মিনিটও হয় নাই লাইভে আসছি, আর আমার এখনো কামিজি দেখানো হয় না, আমি কেন প্রাইস বলে দিব? কারণ আপনি এসে কমেন্ট করেছেন তাই, এটা তো সম্ভবপর না। আমার আপুনিরা যারা এত দূর থেকে দেখছে তাদেরও তো পুরো ড্রেসটা সম্পর্কে ডিটেলসটা জানতে হবে, তাই না আপু? ডিটেলসটা না জেনে আমি প্রাইস চাইলেই বলে দিতে পারি না, বিকজ এইটা যে এই টাকাটা ওয়ার্থ করে, এর থেকে বেশি ওয়ার্থ, সেটাও আমার বুঝিয়ে দিতে হবে। কেন উনি প্রাইসটা পে করবে, এটাও তো একটা রিজন, তাই না? উনি প্রাইসটা এই কারণেই পে করবে বিকজ এটার কোয়ালিটি, ডিজাইন, এটার মেজারমেন্ট, এটা উনার হবে কিনা, এটা বডি সাইজ, সবকিছু মিলিয়ে, সবকিছু মিলিয়ে এই প্রাইসিংটা হয়, ওকে? উনার যদি ওয়ার্থ মনে হয় তখনই তো পারচেজ করবে, যে আপনিরা পারচেজ করবে। সো আপনাদেরকে ফুললি জিনিসটা বুঝিয়ে দেওয়া আমাদের দায়িত্ব। আপনি দেখবেন আমি 15 থেকে 20 মিনিটের মধ্যে লাইভ শেষ করে ফেলি, আমি 1 ঘন্টা একটা ড্রেস নিয়ে আপনাদেরকে বদর করি না, ওকে? সো এতটুকু ধৈর্য ধরতেই হবে, নয়তো আপনি রেকর্ডিং লাইভটা আমাদের দেখবেন 1.5 লক্ষ, 2 লক্ষ, 3.5 লক্ষ পর্যন্ত আপনারা দেখেন, সেটা আপনি দেখে নিতে পারবেন। এটা হচ্ছে 60, চওড়া হচ্ছে 60 ফুল, আর এখানে আপনি ব্যাক পোর্শনে সবসময় এক্সট্রা কাপড় থাকে নেটের, সো দ্যাট আপনি চাইলে একেবারে পাকিস্তানি স্টাইলে দুই পাশে প্যানেল ভাবে কেটে দিতে পারেন, অথবা ওই পার্টটুকু দিয়ে, নেটের পোর্শনটুকু দিয়ে অন্য কিছু ডিজাইন করে নিতে পারেন, ওকে? আমার বোন মাত্র 15 থেকে 18 মিনিটের লাইভ করে, আর আপনি এটা কি হলেন লাইভ এসে? আচ্ছা যাই হোক, এটা কি পাকিস্তানি ড্রেস? জি আপনি, এটা পাকিস্তানি ড্রেস, এটা লং হচ্ছে 51 শুধুমাত্র এটা, আর এই প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এটার সাথে ফ্রন্টের যে প্যানেলটা আছে সেটা মেজারমেন্ট করে বলে দিচ্ছি, ওকে? সেটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এক্সট্রা করে আরো 15 ইঞ্চ শুধু কাজটা, আর এখানেও আরো 1 ইঞ্চের বেশি আছে, আর এদিকেও কত আছে দেখেছেন? তো এটা হচ্ছে আপনার দুইবার চলে আসবে, আমি বুঝিয়ে দিচ্ছি। উপর থেকে আপনি শর্ট করবেন, যদি আপনার লেন্থ অনেক বেশি মনে হয় উপর থেকে আপনি দেখেন কত কুচি পেয়ে যাচ্ছেন, কত নেটের কাপড়, এটা আপনি ওড়না অ্যাড করতে পারবেন, ওড়নার নিচে অথবা ওড়নার সাইডেও আপনি কুচি করতে পারবেন, মানে আপনার কাছে অনেক বেশি কাপড় আছে, সেটা আপনার কাছে অপশন। আপু শেয়ার করেছি, টপ ফ্যান লেখা হচ্ছে, শেয়ার লেখা উঠেনি। আপু ওড়নাটা কি অন্য কালার? হ্যাঁ আপনি ওড়নাটা এরকম ক্রিম গোল্ডেন কালারের, খুবই নাইস। আমি স্লিভটা বলে দিচ্ছি, স্লিভ হচ্ছে লং হচ্ছে 25, আর মানে দেখেন সবকিছু বেশি বেশি যেটা থাকে পাকিস্তানি স্টাইলের ড্রেসগুলোতে যেটা থাকে, আর এটা হচ্ছে চওড়া হচ্ছে 15+, ওকে? সো আপনি এখানে লেন্থ পেয়ে যাচ্ছেন 25, বুঝেন তাহলে ডুবে যাবে। সো পাকিস্তানি ড্রেসগুলোতে সবসময় বেশি বেশি থাকে, এই যে বেশি বেশি থাকে, একদম বেশি বেশি করে দেয়া থাকে, সো দ্যাট আপনি সুন্দর মতো বানিয়ে নিতে পারেন। এখন এটার আমি ইনার প্লাস সালোয়ারে চলে আসি, ইনার প্লাস সালোয়ারের পর আমি এটার সালোয়ারের যে এমব্রয়ডারি প্যানেলটা, আর পাকিস্তানি ড্রেসের লাইফগুলো একটু বেশি লং হয়, রিজন হচ্ছে অনেক পার্ট বাই পার্ট থাকে, ইন্ডিয়ান ড্রেসের মতো না যে ফ্রন্ট ব্যাক আর ওড়না বাস হয়ে গেল, সেরকম না, এই কারণে একটু সময় তো দিতেই হবে, তাই না? লিপি কোনটা? লিপি হচ্ছে এই যে হ্যান্ডিয়ানের সেট এ থেকে একটা কালার চুজ করে দিয়ে দিয়েছি, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ভিতরে ইনার আর সালোয়ারটা ফুল সেট, ওকে? সেম টু সেম, এই যে সেট সেম টু সেম। দাও তো আমাকে হ্যান্ডিয়ানটা, আমি দেখিয়ে দিই কোন কালারটা দিয়েছি, দেখতে চাচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু শেয়ার করে দেন না প্লিজ, একটু শেয়ার করে দেন, দেখেন গতকালকে লাইভ হিট হতে আজকে আবারও রিপোর্ট করে কি অবস্থা করেছে। আসলে এইভাবে কাউকে দমিয়ে রাখা যায় না, আমাদের ওয়েবসাইট দেখেছেন তো, আমাদের ওয়েবসাইটে তো আর চাইলেও রিপোর্ট করে কিছু করতে পারবেন না, সো ওয়েবসাইটে কত কি পরিমাণ অর্ডার আসে এটা তো আসলে অনেকের আইডিয়াও নেই। আচ্ছা হ্যান্ডিয়ানের আমরা এই যে সেট এটা, এটার থেকে আমি যে কালারটা দিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি, আমি দিয়েছি এই কালারটা, এই যে দেখেছেন এই যে এই পিঙ্কটা, এখানে আপনি পিঙ্কের শেড পাবেন, পিচের শেড পাবেন, এই যে দেখেন অনেকগুলো রেড পাবেন, অরেঞ্জ পাবেন, সুন্দর সুন্দর কালার্স আছে ফুল সেটটা। এটা 1000 টাকার এই সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন, অফার লিখে স্ক্রিনশট করলে তাহলে আপনি অফারটা অ্যাভেল করতে পারবেন, পেয়ে যাবেন মাত্র 600 টাকার, মানে জাস্ট অফার লিখে ইনবক্স করলে 1000 টাকার এই প্যালেটটা আপনারা পেয়ে যাচ্ছেন 600 টাকায়। তিনটা ছয়টা আছে পার পিস, ফুল আপনার পড়ছে 100 টাকা করে, চিন্তা করেন কত রিজনেবল। সো ঈদে সবাই এটা হুড়মুড়িয়ে নিয়ে নিয়েছে,
স্কাই ইউনিকর্ন নাম ফাইনাল, বিকজ ওইটাতে অনেক লাইক পড়েছে, স্কাই ইউনিকর্ন ফাইনাল ফাইনাল ফাইনাল। ওকে, এইটা দেখেন, এটা হচ্ছে সালোয়ারের প্যানেলটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন, আপনারা এরকম কাপ ওয়ার্কিং করে সুন্দর করে বসিয়ে নিতে পারবেন। ওরে বাবা কি যে ভালো লাগছে, দেখেন সুন্দর না, খুব সুন্দর না, এই যে দেখেন কি যে সুন্দর, কি যে সুন্দর, এই যে সিলভার সিকোয়েন্স আর সিলভার জরির লেস দেয়া আছে, অদ্ভুত রকমের সুন্দর, অদ্ভুত রকমের সুন্দর, খুবই নাইস। আপু সিটিজি এর শোরুম কি অফ? আপনি আমাদের সব শোরুম অফ, লকডাউন তো সব শোরুম অফ, ওটা তো কোনো বিষয়ই না, শোরুম অফ তো কি হয়েছে, আমরা এখন আপনাদের আরো কাছাকাছি আছি, এখন আমরা আমাদের সব কয়েকটা মানে শোরুমে তো আপনারা পৌঁছাতে পারতেন না, কিন্তু আমাদের ওয়েবসাইটের থ্রুতে যে কোনো বাংলাদেশ কেন ইভেন বিদেশ থেকেও আপনি আপনার হাজবেন্ডকে যদি বলেন আমাকে এই ড্রেসটা কিনে পাঠাই দাও তো পাঠাই দিতে পারবে, আবার আপনার আত্মীয় স্বজন আম্মু আব্বু যাকে বিদেশের লিঙ্ক দিয়ে জাস্ট বলবেন যে এই ড্রেসটা কিনে দাও না, বা এই কসমেটিক্স গুলো এই স্কিন কেয়ার গুলো আমাকে এই ওয়েবসাইট থেকে নিয়ে দাও, বা আপনি নিজেই শপিং করতে পারবেন। সো এখন শুধু দেশে না, দেশের বাইরে থেকেও শপিং সম্ভব, বিকজ ওখানে ক্যাশ অন ডেলিভারি সার্ভিস আছে, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, ভিসা, অ্যামেক্স, মাস্টার কার্ড, ডিবিবিএল, তারপর বিকাশ, নগদ আর রকেট, সব আছে, কি চাই আপনাদের, সব আছে। তো এটা দেখেন একটা ক্রিম গোল্ডেন টাইপের একটা কালার, কন্ট্রাস্ট কালার, এটা হচ্ছে ওনার মিডল পোর্শনটা, পাকিস্তানি ড্রেস একটু টাইম লাগে, একটু ধৈর্য দিয়ে দেখতে হয়, নয়তো আপনি ড্রেসটা বানাবেন কিভাবে আর আপনি টেইলারকে বুঝিয়ে দিবেন কিভাবে। এটা হচ্ছে সেন্টার পিসটা, আর আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এটার পাল্লু পোর্শনটা, হ্যাঁ এটা পাল্লু পোর্শনটা, এই যে দেখেন এইভাবে করে আপনি সুন্দর করে কাটওয়ার্ক করতে পারেন। এইটা যে কি সুন্দর দেখেন, অনেক লাভলি আসছে এটার পিসটা, অনেক লাভলি আসছে, এখানেও সিকোয়েন্স দেয়া আছে সিলভার সিকোয়েন্স, এই যে দেখেন ছড়ানো ছিটানো কি সুন্দর করে, আল্লাহ মাশাল্লাহ, খুবই বিউটিফুল, খুব বেশি বিউটিফুল। এটা দেখেন এটার পিসটা দেখেন, এটার পিসটা দেখেন, জাস্ট টু গুড, টু গুড, অনেক সুন্দর ড্রেস শারমিন আক্তার, আপনি থ্যাংক ইউ সো মাচ। এটা কিন্তু আপনি আমাদের গ্রিনল্যান্ডের মতো স্টকটা খুবই লিমিটেড আছে, স্পেশালি এই ড্রেসটা স্টকটা খুবই লিমিটেড আছে, সো দেখা যাবে আপনাদের স্টক আউট শুনতে হতে পারে, আমাদের কিন্তু আমাদের যে কপার গ্ল্যামার, তারপর হোয়াইট পার্ল, এগুলো কিন্তু অনেক আপনিরা স্টক আউট শুনছে, বিকজ বেশিরভাগ আপনিরা ওগুলো অর্ডার করে পাইনি। এই যে দেখেন এটা দেখেন, এটা হচ্ছে ফুল ড্রেসটা, ফ্রন্ট অ্যান্ড ব্যাক আমি ধরলাম, এখন আমি প্রাইস বলে দিব খুব তাড়াতাড়ি, আপনারা এটা এখন এখন অর্ডার প্লেস করতে পারবেন। ওকে, আমি জাস্ট এইচডি পিকচারটা তুলে ওয়েবসাইটে দিব, আপনারা এটা ফুললি পেয়ে যাবেন 20% ডিসকাউন্টে, ওয়েবসাইট থেকে যারা নেবেন লকডাউন ডিসকাউন্টে 20% ডিসকাউন্টে পেয়ে যাবেন। এটা কিন্তু পাকিস্তানি পিস, ভুলে গেলে চলবে না, এটা কিন্তু ইন্ডিয়ান পিস না, ইন্ডিয়ান ক্যাটালগ ড্রেস না। হাই আপু, ওয়াও এত সুন্দর ড্রেস, কাই পরি লাগছে, শাহিন মিম লিখেছে, থ্যাংক ইউ, অনেক প্রাইস হবে। আচ্ছা, আর যদি একেবারে হাতের নাগালে হয়, এটা কিন্তু এই টাইপের পাকিস্তানি মাস্টার পিস গুলো, অরিজিনাল পিস বাদ দিই, মাস্টার পিস গুলো 12,000-15,000 প্লাস প্লাস হয়, বাট আপনারা এই পিসটা জিজি থেকে যখন পাচ্ছেন এমনিতেই অনেক রিজনেবল পাচ্ছেন, তার উপর এখন 20% ডিসকাউন্ট, সো বুঝেন। সো এটা যে মানে এটা যদি এই টাইপের মাস্টার পিস গুলো যেগুলো কিনা সিকোয়েন্সের গুলো, সেগুলো কিন্তু এই যে এটা কি স্লিভ না, এটা হচ্ছে নিচের প্যানেলটা, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক, এগুলো আপনারা পেয়ে যাবেন মানে 8,000-7,000 এরকম আসে, বাট জিজি থেকে আপনারা আরো অনেক রিজনেবল পাচ্ছেন। এটা হচ্ছে এটা সালোয়ারের প্যানেল, আর বাকি এখানে হচ্ছে এটা ওনার পিসটা, সবকিছু দেখে বুঝে নিয়েন, হ্যাঁ প্লিজ ডেলিভারি পরে বলেন না এটা পাইনি ওইটা পাইনি, বিকজ সব একসাথে আপনাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে, কেউ বলতেও পারবে না, বিকজ আমাদের এখান থেকে কিউসি হয়ে যায়, কেউ যদি বলে যে এটা পাইনি ওইটা পাইনি, সম্পূর্ণ ওইটা ভুল ইনফরমেশন হবে। এই যে দেখেন এটা হচ্ছে মানে ওনার দুই দুই পাশের পার্টটা, ওকে দুই পাশে মানে পাল্লুর পোর্শনটা, এই যে এটা নিচের এই পোর্শনটা, তো এখানে আমার কাছে অনেক কিছু আছে, আর এটা ফুল ড্রেসটা আর আর জায়গা নেই আমার কাছে, এই যে দেখেন, তো এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার ডালস অ্যান্টনের, এই যে দেখেন এই ফুল সেটটার রেগুলার প্রাইসে বলে দিচ্ছি, আর তার আগে বলে দিচ্ছি এটা পাকিস্তানি একটা পিস, এই টাইপের পিস আপনারা বাইরে থেকে রেগুলারলি যদি পারচেসও করেন মিনিমাম 8,000-8,500 এইরকম প্রাইস দিতে হবে, বাট এটা জিজিতে আপনাদের থেকে ওরকম গলাকাটা প্রাইস রাখা, তারা কখনোই আপনারা তো জানেন, এটা আপনারা
পেয়ে যাচ্ছেন রেগুলার প্রাইস 3300 টাকা, যেটা কিনা 20% লকডাউন ডিসকাউন্টে আপনারা আমাদের থেকে লস প্রাইসে পেয়ে যাচ্ছেন। মানে আমরা লসে সেল করছি, আপনারা জিতে যাচ্ছেন, বিকজ আমরা এখন জাস্ট ঈদের জন্য স্টক ক্লিয়ার করছি। লকডাউনের কারণে এখন স্টক ক্লিয়ার ছাড়া আর কিছুই হচ্ছে না। তো এটা আপনারা পেয়ে যাচ্ছেন 2640 টাকায়, মানে গ্রিনল্যান্ডের থেকেও কম প্রাইসে পেয়ে গেলেন ড্রেসটা, গ্রিনল্যান্ডের থেকেও কম প্রাইসে পাকিস্তানি ড্রেসটা পেয়ে গেলেন। রিজন আমি আবারও বলে দিই, লকডাউনের পরে আমি এই টাইপের ড্রেস আনলে আমার ওরকমই রাখতে হবে সবার মতো প্রাইসিং, বাট এখন তো পুরোপুরি লস করেই সেল করতে হচ্ছে, বিকজ জানেনই তো সবকিছু বন্ধ। সো যেরকম অবস্থা, যেরকম সিচুয়েশন, তারপরে আমরা চাই যে আপনারা যেন খুশি থাকেন। ওকে, আপনারা যারা অনেক অনেক খুশি থাকেন, এই যে স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে দিবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ মাত্র 100 টাকা, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারি। ওয়াও, আপনি এত রিজনেবল আয়েশা সিদ্দিকি, আপনি আপনি এগুলো হচ্ছে ফুললি লস প্রাইসে দেয়া। জাস্ট আমাদের স্টকটা ক্লিয়ার করছি যেন আপনারা ঈদ করতে পারেন খুশি মনে, আপনাদের কাছে কিছু পৌঁছাক, আমাদের কাছে এগুলো রেখে দিয়ে লাভ কি, শোরুম যেহেতু বন্ধ হয়ে গেছে। আর মানে অনলাইনেও আপনারা জাস্ট যে আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেই আপনারা লাকিলি যারা যাদের যাদের ওখানে সম্ভবপর নেওয়া ডেলিভারি তারা নিয়ে নিতে পারবেন এই কারণে। ওয়াও আপু, শারমিন আক্তার, যাদের ভালো লাগলো প্রাইসটা লাভ লাইক ওয়াও দিয়ে দিয়েন। সম্পূর্ণ ড্রেসটা দেখিয়ে দিলাম, দেখেন ড্রেসটা অল ওভার লুকটা তো দেখেছেন, আর এটা নিচের পার্টটা দেখেন, নিচের পার্টটা দেখেন, এখানে হচ্ছে, এখানে হচ্ছে, এই যে দেখেন, মানে এরকম সুন্দর করে আপনারাও ডিজাইন করতে পারবেন। এটা আমি মেন করছি যে আপনারা চাইলে এরকম সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন, যে যেভাবে ডিজাইন করেন আপনাদের ফুল, মানে আপনাদের ড্রেস আপনারা যত সুন্দর করে পরবেন তত ভালো লাগবে, আমার মতো পোশাক করে পরবেন না, সুন্দর করে পরবেন। ওকে, স্কাই ইউনিকর্ন নাম দিয়ে দিয়েছি, সবাই ওখানে লাইকও দিয়ে দিয়েছে অনেক আপনিরা, মাশাল্লাহ। সো আমি এখন চলে যাই, আপনাদের জন্য আবারও আরেকটা লাইভ আছে ইনশাআল্লাহ, আমি চেষ্টা করব লাইভটা করার। আপনারা ভালো থাকবেন, আপনাদের আব্বু আম্মুকে আমার সালাম পৌঁছে দিয়ে আপনাদের মনের সকল সৎ ইচ্ছা পূরণ হোক এই দোয়াই করি, আমার জন্য দোয়া করবেন। এই টাইপের পাকিস্তানি এক্সক্লুসিভ কালেকশন, যেটা আপনারা কোথাও পাবেন না জিজি ছাড়া, এই টাইপের কালেকশন নিয়ে আমি যেন আপনাদের পাশে থাকতে পারি। ওকে, আল্লাহ হাফেজ।